আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সোলার টিপস বাংলা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আবারও আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি আপনাদের একটি এসি/ডিসি রিমোট কন্ট্রোল সোলার সিলিং ফ্যান চালিয়ে দেখাবো। এই ফ্যানটা হচ্ছে 12 ভোল্টের একটা ফ্যান। এটা আপনারা 12 ভোল্টের ব্যাটারি দিয়েও চালাতে পারবেন, অথবা বাড়ির যে এসি কারেন্ট আছে সেই এসি কারেন্ট থেকে আপনারা চালাতে পারবেন। আপনাদের আলাদাভাবে কোনো অ্যাডাপ্টার বা পাওয়ার সাপ্লাই ব্যবহার করতে হবে না। এই ফ্যানের ওয়াট হচ্ছে 5 থেকে 40 ওয়াটের মতো। এই ফ্যানটা যদি আপনারা সর্বনিম্ন স্পিডে চালান তাহলে 5 ওয়াট কারেন্ট খরচ করবে, আর সর্বোচ্চ স্পিডে যদি চালান তাহলে 40 ওয়াটের মতো কারেন্ট খরচ করবে। এবং সেটা আজকে আমি আপনাদের মিটারের মাধ্যমে প্রমাণ করে দেখিয়ে দেব। এই জন্য আজকের ভিডিওটা একটু বড় হবে। আশা করি পুরো ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও দেখতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশের বেল আইকনটি অন করে দিন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন। আর ফ্যান সম্পর্কে যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে, অথবা এই ফ্যানটা যদি আপনাদের কারো লাগে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের ফোন করতে পারেন। এটা হচ্ছে একটা রেগুলেটর, এটার ভিতরে পাওয়ার সাপ্লাইটা থাকে। আপনারা দেখতে পারতেছেন চিহ্নগুলো দেওয়া আছে। এটা হচ্ছে এসি লাইনের যে কানেকশন, এই তারটার সাথে এসি লাইনের কানেকশন হবে 220 ভোল্ট থেকে 240 ভোল্ট। আর এই কানেকশনটা হচ্ছে আপনার ফ্যানের যে তার, ফ্যানের লাইনের সাথে। আর এটা হচ্ছে আপনার 12 ভোল্টের ব্যাটারির সাথে এটা কানেকশন থাকবে। আর সাদা এবং হলুদ তারটা হচ্ছে রেগুলেটরের তার। এটা হচ্ছে রিমোট কন্ট্রোলার সেন্সর। এটা হচ্ছে ফ্যানের মেন লাইনের তার, লাল এবং কালো। আর হলুদ এবং সাদা যে তারটা, এটা হচ্ছে রেগুলেটরের তার। এটার মাধ্যমে আপনারা হাত দিয়েও স্পিড কন্ট্রোল করতে পারবেন, অথবা রিমোট কন্ট্রোলের মাধ্যমে এটার স্পিড কন্ট্রোল করতে পারবেন। এটা হচ্ছে রিমোট কন্ট্রোল। 1 থেকে 5 নাম্বার পর্যন্ত এটার স্পিড কন্ট্রোল করতে পারবেন। আমি 12 ভোল্টের ব্যাটারির মাধ্যমে আজকে এই ফ্যানটা চালিয়ে দেখাবো। আপনারা দেখতে পারতেছেন আমি ফ্যানটা ফিটিংস করে নিয়েছি। তারটা দেখতে পারতেছেন। এখানে আমি শুধু ফ্যানের যেই মেন তার সেটা কানেকশন দিয়েছি, রেগুলেটরের তারটা কানেকশন দেইনি, যেহেতু আজকে আমি রিমোট কন্ট্রোলের মাধ্যমে স্পিডটা কন্ট্রোল করব। আপনারা দেখতে পারতেছেন এটা এসি যে লাইন, সেই লাইনের তার। এটা কানেকশন দিয়ে নিছি। আর এখানে ডিসি তারটাও আমি কানেকশন দিয়েছি। আপনারা দেখতে পারতেছেন আমি একটা ডিসি ওয়াট মিটার ব্যবহার করছি, যার মাধ্যমে ভোল্টেজ, অ্যাম্পিয়ার এবং ওয়াট পরিমাপ করা যায়। এখন আমি ব্যাটারির লাইনটা কানেকশন দিয়ে দিচ্ছি। আপনারা দেখতেছেন এখানে ব্যাটারির ভোল্টেজটা দেখাচ্ছে। এখন আমি এসি কানেকশনটা দিয়ে নিচ্ছি। এখানে আমি একটা এসি ওয়াট মিটার ব্যবহার করছি। এখন আমি ফ্যানটা অন করতেছি। ফ্যানটা অন করে দিলাম।
আপনারা দেখতেছেন ফ্যানটা চলতেছে। আপনারা দেখতেছেন ভোল্ট মিটারে 35 ওয়াট কারেন্ট থেকে খাইতেছে। আপনারা দেখতে পারতেছেন ব্যাটারি থেকে এখন কোনো ব্যাটারির কানেকশন আছে, কিন্তু ব্যাটারি থেকে চলতেছে না, এখন এসি লাইন থেকে চলতেছে। আর ফ্যানের স্পিডটাও কিন্তু অনেক অনেক বাতাস লাগতেছে। আপনারা দেখতেছেন এখন এসি লাইন থেকে চলতেছে। আমি এসি কানেকশনটা খুলে দিলাম, এখন অটোমেটিকভাবে ব্যাটারি থেকে চলতেছে। আপনারা দেখতে পারতেছেন 30-32 ওয়াটের মতো 2.5 এম্পিয়ার কারেন্ট খাইতেছে। আমি আবার কারেন্টের লাইনটা দিচ্ছি, দেখতে পারতেছেন এখন ব্যাটারির লাইনটা অফ হয়ে গেছে, সরাসরি কারেন্ট থেকে চলতেছে। আমি এখন ব্যাটারির লাইনটা খুলে দিচ্ছি, এখন সরাসরি কারেন্ট থেকে চলতেছে। এই ফ্যানটা আপনারা সরাসরি এসি লাইন থেকেও চালাতে পারবেন অথবা শুধু ব্যাটারি থেকেও চালাতে পারবেন। প্রচুর পরিমাণে বাতাস। আমি পরীক্ষা করে দেখেছি সাধারণত এসি সিলিং ফ্যানের যেই স্পিড, প্রায় সেই স্পিডের মতন এসি সিলিং ফ্যানের মতনই বাতাস লাগতেছে। এখন আমি আপনাদের দেখাবো ফ্যানের স্পিড কমিয়ে দিলে কত ওয়াট কারেন্ট খায়। প্রথমে আমি 1 নাম্বার স্পিডে দিতেছি। আপনারা দেখতেছেন ওয়াটটা কিন্তু কমতেছে, মাত্র 8 ওয়াটের মতো কারেন্ট খাইতেছে। এটা সর্বনিম্ন স্পিড এবং এটা কারেন্ট থেকে চলতেছে। এখন আমি 2 নাম্বার স্পিডে দিলাম। আপনারা দেখতে পারতেছেন মাত্র 17 ওয়াটের মতো কারেন্ট খাইতেছে এবং স্পিডও কিন্তু মোটামুটি ভালো। এখন আমি 3 নাম্বার স্পিডে দিলাম। আপনারা দেখতে পারতেছেন 25 ওয়াটের মতো কারেন্ট খাইতেছে। এখন 4 নাম্বারে দিলাম। চৌত্রিশ থেকে 35 ওয়াটের মতো কারেন্ট খাইতেছে এবং 5 নাম্বারে দিলাম এবং সর্বোচ্চ স্পিডে দিলাম। আপনারা দেখতে পারতেছেন 45 ওয়াটের মতো কারেন্ট খাইতেছে এবং এই ফ্যানটা যদি আপনারা সরাসরি এসি ফ্যান থেকে এসি কারেন্ট থেকেও চালান তাহলে সর্বোচ্চ 45 ওয়াটের মতো কারেন্ট খরচ হবে এই ফ্যানটা চালাতে। এখন আমি এসি লাইনটা খুলে দিচ্ছি। আমি শুধু ব্যাটারি থেকে চালিয়ে দেখাবো কত ওয়াট কারেন্ট খায়। তো আমি ব্যাটারির লাইনটা লাগিয়ে দিচ্ছি। এখন আমি 1 নাম্বারে দিলাম। আপনারা দেখতে পারতেছেন এসি লাইন কিন্তু খোলা, শুধু ব্যাটারি থেকে এখন চলতেছে। মাত্র 5 ওয়াটের মতো কারেন্ট খাইতেছে এবং স্পিডও মোটামুটি ভালো। এখন আমি 2 নাম্বার স্পিডে দিলাম। মাত্র 13 ওয়াটের মতো কারেন্ট খাইতেছে এবং এম্পিয়ার 1 এম্পিয়ারের মতো। এখন আমি 3 নাম্বার স্পিডে দিলাম। আপনারা দেখতেছেন মাত্র 21 থেকে 22 ওয়াটের মতো। এখন 4 নাম্বার স্পিডে দিলাম। আপনারা দেখতে পারতেছেন 30 থেকে 31 ওয়াটের মতো কারেন্ট খাইতেছে।
এবং 5 নম্বরে দিলাম এবং সর্বোচ্চ স্পিডে দিলাম। আপনারা দেখতে পারতেছেন মাত্র 41 ওয়াটের মতো কারেন্ট খাইতেছে। এই ফ্যানটা যদি আপনারা 100 এম্পিয়ারের ব্যাটারির মাধ্যমে চালান তাহলে 2টা ফ্যান আপনারা কমপক্ষে 15 থেকে 18 ঘন্টা চালাতে পারবেন। তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন। আর কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন।